তো আজকে ভিডিওটা বানিয়েছি আমার গ্রামের প্লট নিয়ে। আমার গ্রামের বাড়িতে এতটা প্লট হয়েছে, অনেক জল বেড়ে গিয়েছে, ঘরে জল উঠে যাচ্ছে। আর আমি তো বাড়িতে নেই, যদি থাকতাম আমিও তাদেরকে হেল্প করতে পারতাম। এতটা জল বাড়ছে, দিনে দিনে ঘরে জল ঢুকে যাচ্ছে। নৌকা ঘরের সামনে এসে গেছে। ঘরের জিনিসগুলো কি করবে, কোথায় রাখবে, মানুষ কোথায় থাকবে, তারপরে গরু বাছুর রয়েছে। দেখতে পাচ্ছ আমার গ্রামের বাড়িতে এতটা জল হয়েছে, ঘরের ভিতরে জল ঢুকে গেছে, খুবই কাহিল অবস্থা।
তোমরা সবাই দেখতে পারছো আমার ঘরেতে এতটা জল হয়ে গেছে, ঘরের ভিতর আঁটু জল, খাওয়া দাওয়া বিছনাতেই হয়, বাইরে কোথাও বের হওয়া যায় না। নৌকাতে আমার দুইজন ভাই আছে এখানে দেখা যাচ্ছে। আর আমি প্রার্থনা করব যাতে জলটা তাড়াতাড়ি কমে যায়, তোমরা সবাই প্রার্থনা করবে।